আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আব্দুল্লাহ নোমান বরাবরের মতো সুপার কম্পিউটার থেকে আবার আপনাদের মাঝে পিসি বিল্ডে নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অলরেডি একটা পিসি বিল্ড হয়ে গেছে, যে পিসিটার বর্তমান বাজার মূল্য হচ্ছে গিয়ে 50,000 থেকে 51,000 টাকা। আপনার যদি 50,000 টাকা থেকে 51,000 টাকা বাজেট থাকে তাইলে এই পিসি বিল্ডটা আপনার জন্যই। আজকের পুরোটা ভিডিও দেখার জন্য আব্দুল্লাহ টেকের পক্ষ থেকে আপনাকে আমন্ত্রণ রইল। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে পিসিটা বিল্ড হয়েছে, এই পিসিটার সব মিলিয়ে যে কনফিগারটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে i5 10 জেনারেশন। আপনারা জানেন ইন্টেলের মোটামুটি মিডিয়াম রেঞ্জের যে প্রসেসরটা আছে i5, সেটা হচ্ছে গিয়ে i5 10 জেনারেশন, মোটামুটি লেটেস্ট মডেলের প্রসেসর। যদিও বাজারের মধ্যে 11 জেনারেশন এসে গেছে, তারপরও লেটেস্ট মডেলের মধ্যে i5 10 জেনারেশনটাই পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে প্রসেসরটা আছে i5 ইন্টেল প্রসেসরের i5 10 জেনারেশন, এটার মডেল হচ্ছে গিয়ে 10400। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রসেসরটার মডেল হচ্ছে গিয়ে 10400। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে গিয়ে আপনার 15,000 থেকে নিয়ে 16,500 টাকা। এটার ওয়ারেন্টি হচ্ছে গিয়ে 3 ইয়ার্স। এটার মধ্যে আপনি কোর হিসাবে পাচ্ছেন 6টি এবং থ্রেড হিসাবে পাচ্ছেন আপনি 12টি। এটার মধ্যে আপনারা জানেন ইন্টেল গ্রাফিক্স দেওয়া আছে 4GB সমপরিমাণ। এটার ইন্টেল ইউএসডি যে গ্রাফিক্সটা দেওয়া আছে 630 গ্রাফিক্স দেওয়া আছে। এই প্রসেসরের মাধ্যমে আপনি মোটামুটি হাই লেভেলের যে কোনো ধরনের গ্রাফিক্সের কাজ করতে পারবেন, গেমসগুলোও খেলতে পারবেন আশা করি। যেহেতু এটা একটা মাল্টিকোর প্রসেসর, খুব ভালো মানের একটা প্রসেসর, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনি চাইলে আমাদের কাছে আসতে পারেন, আমাদের কাছে প্রতিটা প্রোডাক্টই আশা করি পেয়ে যাবেন। আমরা এই প্রসেসরের সাথে যে মাদারবোর্ডটা চয়েস করেছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সামনে বিশ্বের মধ্যে যে ব্র্যান্ডে সবচেয়ে বেশি পরিচিত সেটা হচ্ছে গিয়ে MSI। এটা বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড MSI। এটার বাংলাদেশে ইম্পোর্টার হচ্ছে গিয়ে UCC। এটা অরিজিনাল মাদারবোর্ড UCCর। এটা মডেল হচ্ছে গিয়ে 560MA Pro। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে গিয়ে 8,000 থেকে নিয়ে 9,000 টাকা। এটার ওয়ারেন্টি হচ্ছে গিয়ে 3 ইয়ার্স। এটার মধ্যে দুইটা র্যামের স্লট রয়েছে এবং সবথেকে যে ভালো দিকটা সেটার মধ্যে NVMe আপনি লাগাতে পারবেন। এটা NVMe সাপোর্টেড। আমরা এই পিসির সাথে যে NVMe র্যামটা নিয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে। আপনারা জানেন বর্তমানে বাজারের মধ্যে কিংসম্যান মেড ইন তাইওয়ানের এই র্যামটা খুব বেশি চলতেছে এবং এই র্যামটা তারা চয়েস করেছেন। এটা হচ্ছে গিয়ে 8GB। যেহেতু ইন্টেল এই প্রসেসরটার মধ্যে 2666 বাস স্পিডের র্যামটা নিয়ে নেয়, এজন্য আমরা 2666 বাস স্পিডের একটা র্যাম কিংসম্যানের আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা র্যাম 8GB এটা দিয়ে দিয়েছি। এটার বর্তমান বাজার মূল্য 4,000 থেকে নিয়ে 4200 টাকা। এটার ওয়ারেন্টি পাবেন আপনি প্রোডাক্ট লাইফ টাইম। এই পিসির সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে NVMe, যেহেতু মাদারবোর্ডটা NVMe সাপোর্টেড, এই হিসাবে কিংসম্যান র্যামের সাথে যে ব্র্যান্ডের, এই ব্র্যান্ডেরই কিংসম্যান 128GB NVMe, সেই NVMeটা লাগিয়ে নিয়েছেন। আপনারা জানেন NVMeর মধ্যে খুব বেশি স্পিড থাকে এবং বাজারের মধ্যে যতগুলো NVMe রয়েছে সব থেকে বেশি রিড রাইট স্পিড বেশি এই NVMeর মধ্যে কিংসম্যানের। এই হিসাবে ধরেন এই NVMeটা নিয়েছে। এটার রিড স্পিড হচ্ছে গিয়ে আপনার 2500 MB এবং রাইট স্পিড হচ্ছে গিয়ে 1800 MB। এটা খুব ভালো মানের একটা NVMe। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে গিয়ে 2800 টাকা থেকে নিয়ে 3,000 টাকা এবং ওয়ারেন্টি পাবেন আপনি 3 ইয়ার্স। আপনারা দেখতে পাচ্ছেন ফুল পিসি। এইটার সাথে যে হার্ড ডিস্কটা নিচ্ছেন, আসলে হার্ড ডিস্ক ভালো একটা হার্ড ডিস্ক নিতেছিলেন 1TB। তারপরে এর বাজেট যেহেতু একটু কম ছিল এই হিসেবে 500GB হার্ড ডিস্ক নিয়েছেন। যেহেতু NVMe আছে এই হিসেবে আপনার এই হার্ড ডিস্ক কম নিলেই হয়ে গেছে, সমস্যা নেই। সব মিলিয়ে যে পাওয়ার সাপ্লাইটা নিচ্ছেন, আপনারা জানেন পাওয়ার সাপ্লাই প্রতিটা পিসির সাথে পাওয়ার সাপ্লাই আসলে ভালো মানের একটা দরকার। তারপরও মোটামুটি 350 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা আমরা দিয়েছি। এটার বর্তমান বাজার মূল্য 1200 টাকা থেকে নিয়ে 1400 টাকা। এটার ওয়ারেন্টি হচ্ছে গিয়ে 1 ইয়ার। এটার খুব ভালো, মোটামুটি এই প্রসেসরের সাথে ভালো মানিয়েছে এবং এটার সাথে আমরা দিয়ে দিয়েছি পরবর্তীতে আশা করি ভালো একটা পাওয়ার সাপ্লাই লাগিয়ে নেবেন। ভালো একটা পাওয়ার সাপ্লাই লাগিয়ে নিলে আশা করি খুব ভালো পারফরমেন্স পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই জানেন বর্তমানে মনিটরের প্রাইস খুব বেশি বেড়ে গিয়েছে বাজারের মধ্যে। তারপরও আমরা
প্রতিটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল রেখেছি কাস্টমারকে সাপোর্ট দেওয়ার জন্য। এই হিসেবে আমরা এইচপির যে মনিটরটা আপনারা দেখতে পাচ্ছেন HDMI সহ মনিটর, কিন্তু HDMI ছাড়াও আছে, কিন্তু এই মাদারবোর্ডটা যেহেতু HDMI সহ, এই হিসেবে HDMI সহ একটা মনিটর আমরা দিয়ে দিয়েছি। এটার মডেল হচ্ছে গিয়ে P19B G4। এটা HDMI সহ একটা মনিটর। এটার বর্তমান বাজার মূল্য 11,000 থেকে নিয়ে 11,500 টাকা। এটা খুব ভালো মানের একটা মনিটর, আপনারা জানেন। এটার বর্তমান বাজার মূল্য আমি বলেছি, এবং এটার ওয়ারেন্টি হচ্ছে গিয়ে 3 ইয়ার্স। এটা 3 ইয়ার্স ওয়ারেন্টি সহ একটা মনিটর, খুব ভালো মানের একটা মনিটর। এটার মাধ্যমে আপনি গ্রাফিক্সের কাজগুলার মোটামুটি ভালোই রেজুলেশনটা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই পিসির সাথে যে কেসিংটা নিচ্ছেন ভাই বেলুটপের, আপনারা জানেন বেলুটপের কেসিংগুলো খুব ভালো, এবং এটার এয়ার ফ্লুটাও ভিতরের ভালো থাকে। এই হিসেবে ভাই আমাদের কাছ থেকে বেলুটপের কেসিংটা নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটার সামনের দিক দিয়ে মেশ রয়েছে এবং RGB 3টা লাইটিং ফ্যান রয়েছে সামনে, এবং পিছনে একটা ফ্যান রয়েছে, এবং উপরে একটা ফিল্টার দেওয়া আছে। এটা চাইলে খুলেও করতে পারবেন ভাই। এটার ভিতরে পিছন দিক দিয়ে বাতাস বের হওয়ার জন্য খুব ভালো একটা রাস্তা রয়েছে। এই হিসেবে ধরেন এই যে এই সাইডে রয়েছে আপনার গ্লাস, সব মিলিয়ে খুব ভালো একটা কেসিং হয়েছে। এটা মাইক্রো ATX কেসিং ভাই। মোটামুটি বাইয়ের যে বাজেট 50,000 থেকে নিয়ে 51,000 টাকা, এই 50,000 থেকে 51,000 টাকার মধ্যে আমরা চেয়েছি ভালো মানের একটা পিসি বিল্ড করে দেওয়ার জন্য। ধরেন ভাই যদি চাইতেন তাইলে যে খোলা প্রসেসরগুলো আছে i3 6 Gen, এগুলো নিয়ে আপনার মনিটর 24 ইঞ্চি নিয়ে নিতে পারতেন, কিন্তু ভাই উনি মনিটরের দিকে বেশি করেন নাই, হাইলাইট করেন নাই। উনি সবচেয়ে বেশি যে জিনিসটা হচ্ছে গিয়ে প্রসেসর, এই হাই কনফিগারের প্রসেসরটা নিয়েছেন ভাই। এই পিসির সাথে যেহেতু মোটামুটি একটা গেমিং পিসি, এই হিসেবে ভাই একটা RGB একটা এই কিবোর্ড এবং মাউস নিয়েছেন কম্বো যেটাকে বলে। এটার বর্তমান বাজার মূল্য 1,000 থেকে নিয়ে 1,050 টাকা। বর্তমান সব কিছু মিলিয়ে এখন আমি আবারও বলতেছি, প্রতিটা প্রোডাক্টের সবগুলো MRP মিলিয়ে 50,000 থেকে নিয়ে 51,000 টাকা। আপনার যদি বাজেট 50,000 থেকে 51,000 টাকা থাকে, তাইলে আপনিও আমাদের কাছে এসে এই পিসিটা বিল্ড করতে পারেন। এই মুহূর্তে আমরা চলে যাব আমাদের যে ভাই নবীগঞ্জ থেকে এসেছেন আমাদের শোরুমে, আমাদের কাছ থেকে পিসি ক্রয় করার জন্য। ওনার কাছে চলে যাব। প্রথমে উনি ওনার পরিচয় বলবেন, এবং উনি কিসের জন্য বিভাগীয় শহর সিলেটের সুপার কম্পিউটারকে বেছে নিলেন এই সম্পর্কে ওনার অনুভূতি জানবো। তো ভাই আপনার পরিচয়টা বলে আপনার অনুভূতিটা পেশ করবেন। আমার নাম জয় দাস। সো আমি নবীগঞ্জ থেকে আসছি। যেহেতু ভাইয়েদের মানে সুপার কম্পিউটারের অনেক সুনাম পিসি বিল্ডের জন্য, তো আমার ভালো লাগছে। ভাইয়েরা আমাকে অনেক সাজেশন করছেন যে কীভাবে পিসি কোন প্রসেসরটা লাগালে ভালো হবে, কোন মাদারবোর্ড লাগালে ভালো হবে। তো এগুলো আমার অনেক ভালো লাগছে। তো এর জন্যই আমি সুপার কম্পিউটারে আসছি। আর আমার কাজটা হবে গ্রাফিক্স নিয়ে, তো এর জন্যই আসছে। তো আমার এটাই যে সবাই সুপার কম্পিউটারে আসবেন এবং ওনাদের সাজেশন নেবেন, এবং ওনাদের মতো করে একটা পিসি বিল্ড, আপনার স্বপ্নের পিসি বিল্ড বানাইবেন, এটাই। ধন্যবাদ ভাইকে। আমাদের সুপার কম্পিউটারের পক্ষ থেকে সবার জন্য রইল, সবার জন্য যারাই আমাদের কাছে আসবেন এবং আমাদের কাছে পিসি বিল্ড করবেন, স্টুডেন্টদের জন্য থাকবে সর্বোচ্চ ছাড়, এবং যারাই পিসি বিল্ড করবেন তাদের জন্য থাকবে আমাদের সুপার কম্পিউটারের পক্ষ থেকে সর্বোচ্চ ছাড় এবং ফ্রি গিফট। তো সবাই ভালো থাকুন। আপনারা শুনছেন যে ভাই আমাদের কাছে কেন আসলেন এবং আমাদের কাছ থেকে কেন পিসি বিল্ড করলেন। অন্যান্য শোরুমেও পিসি আছে, আমাদের কাছেও পিসি আছে, অন্যান্য শোরুমে প্রতিটা প্রোডাক্টই অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। তো আপনারা শুনছেন উনি কি বলছেন। আসলে আমরা আমাদের সার্ভিস বলি না আমাদের সার্ভিস ভালো কি খারাপ, আপনারা আসবেন আমাদের কাছে, আসার পর আপনারা সার্ভিস নেবেন, আপনারাই রিভিউ দিবেন আমাদের সার্ভিস ভালো কি খারাপ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো সুপার কম্পিউটারের পক্ষ থেকে আবারও ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।